আসসালামু আলাইকুম এভরিবডি, দিস ইজ ফিয়া আহমেদ। আজ কথা বলবো এজাজের মোস্ট অ্যান্টিসিপেটেড মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, যেটির মডেল হচ্ছে AK820 Pro V2। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৭৫০০ টাকা। কিবোর্ডটি পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট অথবা শপ থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের দেশে মোস্ট পপুলার কিবোর্ডগুলোর মধ্যে এজাজ AK820 Pro অন্যতম। আর এই কিবোর্ডটির আপগ্রেডেড ভার্সন হচ্ছে AK820 Pro V2। আর এই কিবোর্ডটিতে নতুন কি যোগ বিয়োগ করা হয়েছে তা দেখার সাথে সাথে এই কিবোর্ডটি কি 820 Proর সাকসেসর হতে পারবে কিনা তাই দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। কিবোর্ডের বক্সের ডিজাইনে তেমন কোনো পরিবর্তন করা হয়নি। এজাজের AK820 Max Plus অর হিতে যে ধরনের বক্স ব্যবহার করা হয়েছে সেই একই বক্স দেওয়া হয়েছে, জাস্ট বক্সটি একটু স্বাস্থ্যবান। চাইলে উল্লেখিত কিবোর্ডগুলোর রিভিউ আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। বক্সটি ঠিক করাতে বেটার প্যাডিং করা হয়েছে। বক্সের মধ্যে থাকছে আরও একটি বক্স যা অ্যাক্সেসরিজ বক্স। তাছাড়া থাকছে একটি ইউজার গাইড, একটি USB A to Type C কেবল যা নন ব্রেডেড, দিস ইজ বিট ডিসঅ্যাপয়েন্টিং। থাকছে কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো, দুইটি এক্সট্রা সুইচ, থাকছে মাইক্রোফাইবার ক্লথ যা ডিসপ্লে ক্লিন করার জন্য দেওয়া হয়েছে। আরও থাকছে 2.4 GHz এর ডাঙ্গল যার মধ্যে এজাজের ব্র্যান্ডিং করা রয়েছে। থাকছে ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডটি ফুললি ABS প্লাস্টিক বিল্ড। আমার রিভিউ করা প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের মধ্যে এই কিবোর্ডটি সেকেন্ড বেস্ট বিল্ড কোয়ালিটির কিবোর্ড বলা যায়। আই নো এই মুহূর্তে আপনাদের মাথায় কোশ্চেন ঘুরছে, তাহলে বেস্ট প্লাস্টিক বিল্ডের কিবোর্ড কোনটি? সেটি হচ্ছে ACO Mod 007। চাইলে আই বাটনে ক্লিক করে 007 এর রিভিউ দেখে নিতে পারেন। ওকে, ব্যাক টু দ্য বিল্ড কোয়ালিটি। কিবোর্ডের বিল্ড কোয়ালিটি চরম মাত্রায় ভালো, এতটাই ভালো কিবোর্ডটি দেখতে মেটাল কিবোর্ডের মতো মনে হয়। কিবোর্ডটির ওয়েট 925 গ্রাম। ফ্লেক্স করার চেষ্টা করলে খুবই সামান্য পরিমাণের ফ্লেক্স হয়। কিবোর্ডটি 75% নন এক্সপ্লোরেড লেআউটের, যার জন্য কিবোর্ডের টপ রোতে একটি সুইচ কম দেওয়া হয়েছে। 820 প্রিভিয়াস সব কিবোর্ডগুলো এক্সপ্লোরেড লেআউটের ছিল। কি মনে করে এই কিবোর্ডের মধ্যে নন এক্সপ্লোরেড করা হয়েছে তা এজাজই ভালো জানে। আমার পার্সোনাল পছন্দ এক্সপ্লোরেড লেআউট, যার জন্য আমি কিছুটা মনোক্ষুণ্ণ হয়েছি। কিবোর্ডটি এই মুহূর্তে শুধুমাত্র হোয়াইট ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। কিবোর্ডের টপ রাইট কর্নারে নব ইনটু ডিসপ্লে কম্বো দেওয়া হয়েছে। কিবোর্ডের সামনে রাইট কর্নারে এজাজের ব্র্যান্ডিং করা রয়েছে অ্যান্ড পুরো ফ্রন্ট জুড়ে বিশাল আকারের LED বার দেওয়া হয়েছে। কিবোর্ডের বেসে 4টি রাবার প্যাড দেওয়া হয়েছে অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট দেওয়া হয়েছে। আর প্রতিটি ফিটে রয়েছে রাবার প্যাড। কিবোর্ডের ফিটগুলো অন্য কিবোর্ডের তুলনায় কিছুটা বেটার করা হয়েছে অ্যান্ড ফিটের মধ্যে ডঙ্গল স্টোর করার জন্য জায়গাও দেওয়া হয়েছে। কিবোর্ডটিতে ডবল শট ABS কিক্যাপস দেওয়া হয়েছে যা কন্ট্রোল শাইন থ্রু অ্যান্ড সাইড ইন ক্রিয়েপ, যার জন্য কিবোর্ডটিতে পুরোই RGB'র ছড়াছড়ি দেখা যায়। বিয়ে বাড়ির সাথে কম্পেয়ার করলেও মন্দ হয় না। কিক্যাপসের লেজেন্সগুলো স্পষ্ট, ক্যাপ ট্যাপ অ্যান্ড শেপের মধ্যে কিছুটা শার্পনেসের ঘাটতি রয়েছে। কিক্যাপসগুলোর থিকনেস 1.67 মিলিমিটার। ফিনিশ ভালো, তবে শার্প এজ রয়েছে। আর এই কিক্যাপসগুলোর প্রোফাইল OEM। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0 কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড USB কানেক্টিভিটি। USB কানেকশনের জন্য টাইপ C পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের লেফট কর্নারে। তার পাশেই দেওয়া হয়েছে মোড সুইচ অ্যান্ড উইন্ডোজ টু ম্যাকে শিফট করার সুইচ। কিবোর্ডের পোলিং রেট ওয়াইড অ্যান্ড 2.4 GHz মোডে 8000 Hz অ্যান্ড ব্লুটুথ মোডে 250 Hz। বাই দ্য ওয়ে, নন প্রো ভ্যারিয়েন্টের পোলিং রেট ম্যাক্স 1000 Hz। কিবোর্ডের বিল্ড থিক প্লাস্টিক দিয়ে করাতে কিবোর্ড ডিসঅ্যাসেম্বল করা কিছুটা কষ্টসাধ্য হয়ে গিয়েছে। আর এই কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করতে আমার 13 মিনিটের মতো সময় লেগেছে, যা ইউজুয়াল সময় থেকে অনেক বেশি। কিবোর্ডের ব্যাটারি PCBর সাথে সিম্পল কেবল দ্বারা কানেক্ট করা, যার লেন্থ যথেষ্ট বড়। কিবোর্ডটিতে 16টি ছোট ছোট গ্যাসকেট দেওয়া হয়েছে, যার জন্য কিবোর্ডটির মধ্যে কিছুটা বাউন্সের প্রেজেন্স রয়েছে। কিবোর্ডের PCBতে 12টি স্ক্রু দেওয়া হয়েছে। আর PCBতে স্ক্রু আমার মোটেও পছন্দ নয়। কিবোর্ড স্ক্রুলেস আর PCBতে 12টি স্ক্রু, দ্যাটস মিন কিবোর্ড ডিসঅ্যাসেম্বল করা যতটা হার্ড করা পসিবল তার সম্পূর্ণ চেষ্টা করেছে এজাজ। আশা করব এজাজ তাদের নেক্সট কিবোর্ডগুলোর মধ্যে PCB স্ক্রুলেস করবে। কিবোর্ডের PCB ফ্লেক্স কাট অ্যান্ড এর থিকনেস 1.67 মিলিমিটার। কিবোর্ডের মধ্যে সাউন্ড ড্যাম্পেনিং এর জন্য 5 লেয়ারের ড্যাম্পেনার দেওয়া হয়েছে। লেয়ারগুলো হচ্ছে সিলিকন প্যাড, প্রন ফোম, পেড সাউন্ড এনহ্যান্সমেন্ট প্যাড, IXP সুইচ প্যাড, প্রন সাউন্ড অ্যাবজর্বিং কটন। কিবোর্ডের প্লেট ম্যাটেরিয়াল পলিকার্বনেট। কিবোর্ডের ডিসপ্লে PCBর সাথে 2টি আলাদা রিবন দ্বারা কানেক্টেড অ্যান্ড ডিসপ্লে অ্যাটাচ করার জন্য 5টি স্ক্রু ব্যবহার করা হয়েছে। স্পেস বার ফুললি ইলুমিনেশনের জন্য টোটাল 9টি LED দেওয়া হয়েছে, যা এর আগে কোনো কিবোর্ডের মধ্যে দেখিনি। আর এর জন্য এখানে এজাজের প্রশংসা করতে হয়।
কিবোর্ডে 5000 mAh এর দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে। দ্যাটস মিন 10,000 এর ম্যাসিভ ব্যাটারি, যা এখনো কিবোর্ডের মধ্যে খুব একটা দেখা যায় না। আর এই ম্যাসিভ 10,000 mAh এর ব্যাটারি দ্বারা কিবোর্ডটিকে ফুল টাইম RGB অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 16 to 17 আওয়ার্স এর মতো, এন্ড RGB অফ করে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 400 আওয়ার্স এর মতো। কিবোর্ডটিতে এজাজের হোয়াইট পিচ সুইচ দেওয়া হয়েছে। সুইচগুলো লিনিয়ার, প্রি ট্রাভেল 1.6 মিলিমিটার, টোটাল ট্রাভেল 3.5 মিলিমিটার, অ্যাকচুয়েশন ফোর্স 40 গ্রাম, বটম ফোর্স 45 গ্রাম, এন্ড এই সুইচগুলো লাইফ স্প্যান আননোন। সুইচগুলো 5 পিনের, সো পিসিবি অবশ্যই 5 পিন হট সোয়াপেবল, সো চাইলে ইজিলি সুইচ সোয়াপ করে নেওয়া যাবে। সুইচগুলোর মধ্যে লাইট ডিফিউজার দেওয়া হয়েছে, দ্যাটস মিন কিছুটা পর্শ সুইচ। সুইচগুলো বক্সি শেপের এন্ড প্রিলুব, তবে সুইচগুলোর মধ্যে কিছুটা স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স রয়েছে। সুইচগুলো এজাজের টপ এন্ড সুইচ হওয়ার পরেও স্ক্র্যাচি সাউন্ডের প্রেজেন্স সত্যি আনএক্সেপ্টেবল। আর এই সুইচগুলো এই কিবোর্ডের সাথে কেমন সাউন্ড করে তা থাকছে ভিডিওর শেষের অংশে। কিবোর্ডের স্টেপগুলো অলসো প্রিলুব অ্যান্ড হট সোয়াপেবল। স্পেস বারের মধ্যে ভালো পরিমাণের লুব্রিকেশন করা হয়েছে, অ্যান্ড এই স্টেপগুলোর মধ্যে একেবারেই র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স নেই। কিবোর্ডটিতে নব উইথ ডিসপ্লে কম্বো দেওয়া হয়েছে, যা সার্কুলার শেপের, এন্ড এই কম্বোটি দেখতে মারাত্মক লেভেলের অ্যাট্রাকটিভ। ডিসপ্লেটি TFT M 0.9 ইঞ্চিসের। পাশে অনেকখানি জায়গা ছিল যা বেজেল না করে ফুল ডিসপ্লে করা হলে বেটার হতো। ডিসপ্লের চারিপাশে রিং ডিজাইন করা হয়েছে, যা মূলত নবটি শাইনি সিলভার কালারের, এন্ড দেখতে খুবই অ্যাট্রাকটিভ, এন্ড এর ট্যাকটালিটি আমার ব্যবহার করা এখন পর্যন্ত বেস্ট ফিলিং নব ইয়েট। ডিসপ্লের মধ্যে নতুন কিছু ফাংশন অ্যাড করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওয়েদার অ্যান্ড CPU GPU টেম্পারেচার। ওয়েদার ঠিকমতো কাজ করলেও CPU GPU টেম্পারেচার ঠিকমতো কাজ করে না। সফটওয়্যারের ডেভেলপমেন্ট এখন অনেকখানি বাকি, যার জন্য ইনিশিয়াল অবস্থায় সফটওয়্যারের মধ্যে এই ফাংশনগুলো অ্যাড করা হয়নি। আশা করা যায় সামনে অ্যাড করা হবে। এছাড়া কিবোর্ডের মধ্যে যাবতীয় ফাংশনগুলো ডিসপ্লে দ্বারা কন্ট্রোল করা যায়, অ্যান্ড কাস্টম গিফট অ্যাড করার অপশনও রয়েছে। বাই দ্য ওয়ে, ডিসপ্লের উপরে অ্যাক্রিলিকের জায়গায় গ্লাস ব্যবহার করা হয়েছে, যার জন্য ডিসপ্লের উপরে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা অনেকখানি কমে যায়। কিবোর্ডের LED গুলো সাউথ ফেসিং এর, ব্রাইট অ্যান্ড স্যাচুরেটেড। ইভেন কিবোর্ডের সামনের দিকে বিশাল বড় LED লাইট বার দেওয়া হয়েছে, যার মধ্যে 6টি প্রিসেট রয়েছে। ইভেন রিঅ্যাক্টেবল প্রিসেটও রয়েছে, যা লাইট বারের মধ্যে নতুন ইমপ্লিমেন্ট বলা যায়। কিবোর্ডের LED ফাংশনগুলো অনবোর্ড কন্ট্রোল করা যায়, আর কিভাবে কন্ট্রোল করা লাগবে তা স্ক্রিনে দেওয়া থাকবে। কিবোর্ডটিতে ওয়েব বেস সফটওয়্যার দেওয়া হয়েছে, যা ভায়া থেকে ইন্সপায়ার্ড বলা যায়। সফটওয়্যারের ইন্টারফেস এজাজের আগের সফটওয়্যারগুলো থেকে ফার বেটার অ্যান্ড ক্লিন। আর এই সফটওয়্যারটির দ্বারা প্রোফাইল পরিবর্তন, লাইটিং প্রিসেট পরিবর্তন, ম্যাক্রো, কি ম্যাপিং অ্যান্ড গিফট পরিবর্তন করার মতো ফাংশনগুলো কন্ট্রোল করা যায়। এছাড়া কিছু নতুন অপশন অ্যাড করা হয়েছে, যেগুলো হচ্ছে SOCD, ডুয়াল ইফেক্ট ক্লিক, টগল সুইচ অ্যান্ড কি কম্বিনেশন সুইচ। SOCD ফাংশনটি গেমারদের জন্য রাইট লেফটে হেল্প করবে। ডুয়াল ইফেক্ট ক্লিক ইন্টারেস্টিং লেগেছে, যা সিঙ্গেল প্রেসে ডি প্রেস করলে ডি কাজ করবে, অ্যান্ড হোল্ড করে রাখলে ডি কে পি বা নিজের ইচ্ছে মতো যে কোনো সুইচে সেট করে নেওয়া যাবে। টগল সুইচ হচ্ছে আমাদের চিরপরিচিত টার্বো মোড, জাস্ট নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর কি কম্বিনেশন অনেকটা ম্যাক্রোর মতো কাজ করে। সফটওয়্যারটি শুধুমাত্র ওয়ার্ড মোডে ডিটেক্ট করে, অ্যান্ড এই সফটওয়্যারটির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। আমার মতে এই কিবোর্ডটি এজাজ AK820 Pro'র প্রপার সাকসেসর। আশা করা যায় খুব শীঘ্রই এই কিবোর্ডটি AK820 Pro'র জায়গা নিয়ে নেবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে কিবোর্ডটির মধ্যে স্টিল কিছু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, যদিও খুবই মাইনর, তারপরেও বলছি। কিবোর্ডে বেটার সুইচ দেওয়া যায়, লাইট বারের ডিজাইন সারাউন্ডিং করে বেটার লুক দেওয়া পসিবল, অ্যান্ড ডিসপ্লে OLED এবং বেজেললেস দেখতে চাই। অ্যান্ড AK820 Pro V2 এর একটি মেটাল ভ্যারিয়েন্ট হলে মন্দ হয় না। আশা করি 820 Max V2 বা 820 Pro V3 তে এই জিনিসগুলোর দেখা মিলবে। সো ইন্ডিয়ান বলা যায়, বাজেট যদি হয়ে থাকে 7,500 টাকার মধ্যে, আর চাচ্ছেন একটি অলরাউন্ডার 75% লেআউটের কিবোর্ড, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে, উইদাউট এনি ডাউট। হাইলি রেকমেন্ডেড। আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।